আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মামুন ভাই, দর্শক প্রতি আপনার পরিচয়টা? আমার নাম মোহাম্মদ মামুন মালিথা, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান। আর আমার ডেয়ারি ফার্মের নাম আবরার ডেয়ারি ফার্ম। আমার কাছে প্রতি সপ্তাহে বকনা বাচ্চা কালেকশন থাকে, তো এই সপ্তাহে 4টা বকনা আপনার মাধ্যমে কাস্টমারকে দেখাবো। আশা করি খুবই ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, গরুগুলোও ভালো আছে। ঠিক আছে, এখন কাস্টমার দেখবে, দেখার পর পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করে নেবে আর কি। আচ্ছা মামুন ভাই, চলুন বকনা বাচ্চাগুলো আমরা দর্শকদের জি দেখান আপনি। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। মামুন ভাই, 1 নম্বরের বকনাটা জাতমান বয়সটা বিস্তারিত? এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়াম রেড ফ্রিজিয়াম বাচ্চা, ঠিক আছে, সেফ জনের বাচ্চা, রেড ফ্রিজিয়াম বাচ্চা, খুবই ভালো বাচ্চাটা। এর গঠন প্রণালী দেখান, এর চামচুচাটা অনেক পাতলা আছে, মাথাটা শেপটা দেখান অনেক ছোট, ঠিক আছে, খুব সুন্দর একটি বাচ্চা। মাজাটাও চড়া আছে ছোট বাচ্চা হিসাবে। আচ্ছা, ওলান পালানটা দেখি। জি দেখেন, এই যে 4টা নিপিল, ছোট বাচ্চা দেখেন কত সুন্দর জায়গা। নিপিল ঠিক আছে, 4টা দেখছেন, সুন্দর নিপিল আছে। ব্যাপারগুলো লক্ষ্য করতে পারেন আপনারা? জি জি। আর মামুন ভাই, 1 নম্বর এই বকনাটার বয়সটা কেমন হবে? এটার বয়স আছে ভাই 5 মাস, 5.5 মাস। দামটা কেমন রাখছেন? এর দাম রাখছি ভাই আমি 52,000 টাকা। দাম করতে পারবে? এই সীমিত কিছু। আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, 1 নম্বর বকনার দাম মামুন ভাই চাইলেন 52,000 টাকা। 52,000 টাকা, মানে রেড ফিজিয়াম যে বাচ্চাটা যে দামটা বললাম, খুবই ছোট দাম, বাচ্চাও ছোট, মানটাও ভালো আছে, নিতে পারবে, সমস্যা নেই। তারপরে দেখছেন 2 নম্বর বকনা। আর খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। মামুন ভাই, 2 নম্বর এই বকনাটা জাতমান বয়সটা বিস্তারিত? ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়াম বাচ্চা, এই বাচ্চাটা দেখান কাস্টমারকে, খুব ভালো একটা বাচ্চা। এর চামচুচাটা অনেক পাতলা, খুব সফট, হ্যাঁ, খুব পাতলা রসুনের চোচার মতো, খানেওয়ালা বাচ্চা, খুব ভালো হবে, ঠিক আছে। মাজাটাও অনেক ভারী মাজা আছে। ওলান পালানটা দেখি। জি দেখেন, এই যে এই যে 4টা নিপিল আছে অনেক জায়গায়, দেখেন টানলে কোন জায়গায় আসছে দেখেন, কত পাতলা সফট জায়গা, হ্যাঁ অনেক জায়গা আছে। 2 নম্বরের বকনাটা বয়সটা কেমন হবে ভাই? 8 মাস হবে ভাই বয়সটা। দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি আমি 62,000 টাকা। 2 নম্বর বকনার দাম 62,000? জি ভাই। দেখছেন 3 নম্বর বকনা। 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? ভাই এটা ফিজিয়াম বাচ্চা, ওয়েস্টার্ন ফিজিয়াম, এর পিনটা সম্পূর্ণই কালো, ঠিক আছে। এই বাচ্চাটা খুবই বড় সড়ো বাচ্চা, দেখান দর্শকদেরকে। এর চামচুচাটাও অনেক পাতলা, বুঝছেন। এটা একটা গৃহস্থ বাড়ির গরু ভাই, বুঝছেন, ভয় পাচ্ছে। ওলান পালান ঠিক আছে, নিপিল 4টা দেখছেন? 4টা 4 জায়গায় ছিটানো আছে। আচ্ছা, ওলান ভালো আছে দেখছেন? খুবই সুন্দর ওলান আছে। 3 নম্বর এটা বয়সটা কেমন হবে? এটার বয়স আছে ভাই 12 মাস। দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি আমি 78,000 টাকা। 3 নম্বর বকনাটা 78,000? জি ভাই, একদম চিপ রেটে দাম বলে দিচ্ছি আজকে। আর দেখছেন 4 নম্বর বকনা। মামুন ভাই, 4 নম্বর এটা জাতমান বয়সটা? এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়াম এসিআই বিডের বাচ্চা, ঠিক আছে। এর সম্পূর্ণই দেখান আপনি কত সুন্দর একটি বাচ্চা। এর মাথা থেকে আগে দেখান যে আসলে মাথাটা কত সুন্দর, এর ঠোঁটটা গোলাপি, মানে সম্পূর্ণই। কানটা দেখেন কত ছোট, আর এর চামচুচাটা দেখান কত পাতলা, খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা। এর হ্যাঁ, এর মাজার শেপটা দেখান, এই যে মাজার শেপটা কত চড়া মাজা, দেখেছেন অনেক চড়া। আপনি দেখেন এর ভি শেপটা কত সুন্দর, এর এটা দেখেন কত চড়া আর কি, ন্যাসটা মোটা আছে, বুঝছেন। দেখি ওলান পালানটা। জি দেখান, এই যে 4টা নিপিল দেখান। নিপিল ঠিক আছে, 4টা দেখছেন? 4টাই আছে, অনেক সুন্দর নিপিলগুলো, বড় বড় আছে, ছিটানো আছে। আর 4 নম্বর এটা বয়সটা কেমন হবে? এটার বয়স আছে ভাই 9.5 মাস, ঠিক আছে। দামটা কেমন রাখছেন? 9+ আছে। এটার দাম রাখছি আমি 85,000 টাকা। 4 নম্বর বকনাটা 85,000? জি ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। দর্শকদের উদ্দেশ্যে বলতে কি, আমি যে 4টা বকনা দেখালাম, বকনা খুবই ভালো, কোয়ালিটি ভালো। আমার কাছে ভালো হলে তো হবে না, এখন কাস্টমার দেখবে, বিবেচনা করবে, দাম, কোয়ালিটি সব কিছু বিবেচনা করে যেতে মনে হয় যে না বকনাগুলো নেওয়া উপযোগী, তাহলে আমার সাথে যোগাযোগ করবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমার কাছে সর্বক্ষণিকের জন্য বাচ্চা থাকে, যে কোনো মুহূর্তে আমাকে নক করলে আশা করি পাবে, ঠিক আছে। আর আরেকটা বিষয় যে অনলাইন থেকে কিনলে অবশ্যই ভালো জিনিসটা দেখে শুনে কিনে নেওয়াটাই বেটার। আর কাস্টমার যাতে আইসি দেখে শুনে নিয়ে যায় তাহলে সর্বোচ্চ ভালো হয়, ঠিক আছে। অনেকে অনেকভাবে নিচ্ছে আর কি, যেটি নেওয়ার পরে কিছু কাস্টমার আছে মানে অনলাইনে নেওয়ার পরে বাসায় গেলে ধরেন যে বলছে যে একটু ছোট বা আসলে অনলাইনে গরু কিনলে পারে ক্যামেরার থেকে একটু 19-20 হতে পারে, কিন্তু জাত মানগুলো আপনি ওইগুলো কালেকশন করে নেবেন যে ঠিক আছে কিনা, ঠিক আছে। তো এটুকুই আর কি বলা। আর যে গরুগুলো দেখালাম আশা করি গরুগুলো ভালো আছে, কাস্টমার নিতে পারে।